MH.BD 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 হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আমি মাকসুদুল হাসান। নাহার এন্টারপ্রাইজ নিউ ইস্কাটন রোডের এই শোরুমে চলছে সব ধরনের বাইকের উপর বিশাল এক ডিসকাউন্ট। সব ধরনের বাইকের উপর চলছে ডিসকাউন্ট এবং বিভিন্ন অফার। তো চলুন দেখে আসি কি কি ডিসকাউন্ট থাকছে তাদের বিভিন্ন বাইকের উপরে। সাবস্ক্রাইব করুন MH.BD এই চ্যানেলটি এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন যাতে করে আমাদের করা সব ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। তো ভিউয়ার্স, আপনারা নাহার এন্টারপ্রাইজে আসলে এই ভাইকে পেয়ে যাবেন সবসময়। ওনারা আপনাদের সবসময় হেল্প করার জন্য আছেন। ওনার নাম হলো সাজিদ ভাই। তো সাজিদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি ভালো আছি। তো সাজিদ ভাই, আজকে আমরা কোন কোন বাইকগুলো নিয়ে কথা বলবো? আসলে নাহার এন্টারপ্রাইজে মূলত ইয়ামাহা, হোন্ডা, তারপর হচ্ছে সুজুকি, বেনিলি, কিও এবং হিরো গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন মডেল এবং আপডেট কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সবসময়। এবং জানুয়ারি 2020-এ কিছু আপডেট কালেকশন আসতেছে, এর জন্য আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। অবশ্যই এর খোঁজখবর পেয়ে যাবেন। সাজিদ ভাই, আপনি বলবেন আমাদেরকে আসলে নতুন কি কি বাইকের উপর আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন? আমরা মূলত এখন প্রত্যেকটা বাইকের উপরেই ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু এখন আপনাদের যে বাইকটির সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে R15 155 সিসির একটি বাইক। এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন এবং হচ্ছে এটা ডুয়েল চ্যানেল ABS দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এর প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এর প্রাইস নির্ধারণ করা হয়েছে বর্তমানে 4,15,000 টাকা। 4,15,000 টাকা জি, সব ডিসকাউন্ট দিয়ে R15 আপনারা 4,15,000 টাকায় পেয়ে যাবেন নাহার এন্টারপ্রাইজে। এটা কি আপনার নতুন বছরের একটা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা। তারপরে এটা পর আর কোনটা দেখি? আর এখন আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের FZS ভার্সন 3। এটা হচ্ছে 19-এর মডেল। এটাও হচ্ছে সিঙ্গেল ABS দেখতেই পাচ্ছেন। আছে MH.BDর পক্ষ থেকে যদি আসে এবং আপনার ব্লগ দেখে যদি আসে, আমি অবশ্যই এটা হচ্ছে 2,45,000 টাকা রাখবো। সেক্ষেত্রে আপনার এটা স্ক্রিনশট বা আপনার এটা দেখতে হবে বা আপনার নাম বলতে হবে, তাহলে আমি অবশ্যই এটা ডিসকাউন্ট করে দেবো। আচ্ছা আচ্ছা। এখন আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইতালির নাম করা একটা ব্র্যান্ড। এটা হচ্ছে বেনিলি। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 165S এর মডেল। এটা 4 বাল্ব ইউজ করা হয়েছে, 3 স্পার্ক প্লাগ, তারপর এটা সিবিএস ব্রেকিং সিস্টেম করা হয়েছে। এবং এর কালার পাবেন আপনারা 3টা, রেড, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট। এবং আমাদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এটা ফুল ডিজিটাল মিটার এবং সাউন্ডটা খুবই স্মুথ এবং খুবই কমফোর্ট একটা বাইক, রাফ অ্যান্ড টাফ ইউজের এবং ইয়ং জেনারেশনের জন্য পারফেক্ট একটা বাইক। এটা দেখতেই পাচ্ছেন 165 সিসি এবং ডাবল ডিস্ক সিবিএস সিস্টেম করা হয়েছে। এবং এর বর্তমান প্রাইস নির্ধারণ করা হয়েছে 2,25,500। এবং জানুয়ারি মাসের জন্য এটার উপরে রেজিস্ট্রেশন ফি রাখছে কোম্পানি। হ্যাঁ, এটা নাহার এন্টারপ্রাইজে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। শুধুমাত্র নাহার এন্টারপ্রাইজে আসলে আপনারা এটা পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন একদম ফ্রি। এছাড়া আপনি বাইকের উপরেও একটু দামাদামি করে নিতে পারবেন অবশ্যই। এবং আপনার পক্ষ থেকে আপনার ব্লগ দেখে যদি আসে, আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। এটা কি বাইক? আপনারা যে বাইকটি এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ক্রুজার বা জিপসি টাইপের একটা বাইক। এটা হচ্ছে কিও লাইট। এটার মডেল হচ্ছে লাইট 150 সিসি। এটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভার্সন 3 19-এর মডেল। এটা ডিস্কটা এত বড় কেন আমাকে একটু বলবেন? এটা ডিস্কটা যখন বড় থাকবে তখন আপনার ব্রেকিং সিস্টেমটা ভালো লাগবে এটা। এবং এটা খুবই স্ট্রং একটা বাইক করছে দেখতে পাচ্ছেন। এবং সব হাইটের লোকের জন্য পারফেক্ট দেখতে পাচ্ছেন, হাইটের জন্য। হ্যাঁ, এবং এটা সেল পাবেন, আপনি কিক পাবেন। এবং এরও আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে নাহার এন্টারপ্রাইজে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,67,500 এবং এর সাথেও বর্তমানে রেজিস্ট্রেশন ফি রাখছে কোম্পানি। এবং দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এখানে ওনাদের একটা সাইনবোর্ড লাগানো আছে অলরেডি। আপনারা 2 বছরের জন্য যে চার্জ, এই চার্জটাই ওনারা সম্ভবত ফ্রি করে দিবেন আপনারা যদি নাহার এন্টারপ্রাইজে আসেন যে কোনো বাইকের সাথে। শুধুমাত্র স্পেসিফিক কিছু বাইক আছে বেনিলি এবং কিও বাইকের উপরে আমি এই রেজিস্ট্রেশনটা ফ্রি রাখছে কোম্পানি। এটা আমি দিয়ে দেবো ফ্রি রেজিস্ট্রেশনটা। আর অন্য কোনো ফ্রি কিছু দিবেন আপনার সাথে? এর সাথে একটা চাবি রিং আছে, একটা ডকুমেন্ট কভার আছে, তারপর 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, তারপর 4টা ফ্রি সার্ভিস, একটা সার্ভিস বুক আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
এই বাইকটি সম্বন্ধে একটু বলেন। এটা হচ্ছে সুজুকির একটি বাইক, এটার মডেল হচ্ছে বেন্ডিট, সুজুকি বেন্ডিট। এটা 150 সিসির এবং আগে যে গাড়িগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে আমাদের, এবং এটা নতুন লটে গাড়ি চলে আসছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3,30,000 টাকা, কিন্তু 35,000 টাকা ডিসকাউন্ট রয়েছে বর্তমানে। আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2,95,000 টাকা। 2,95,000 টাকা। এর সাথেও 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা ফ্রি সার্ভিস নাহার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এটা ডাবল ডিস্কের বাইক। হ্যাঁ, ডাবল ডিস্ক, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল মিটার পেয়ে যাবেন। হর্স পাওয়ার হচ্ছে এটার 19 হর্স পাওয়ার। জি, এটা 155 উপরে আছে টপ স্পিড। এবং এর রেগুলার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 3,30,000 টাকা, কিন্তু সেখান থেকে 35,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ 2,95,000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এইখানে 3টা স্পোর্টস বাইক দেখতে পাচ্ছি, মূলত এগুলা জিপিএক্স ডায়মন্ড। হ্যাঁ, এটা হচ্ছে 150 সিসির, এটাও একটা 150 সিসির একটা বাইক। এটাও সব হাইটের লোকের জন্য পারফেক্ট একটা বাইক। এটা হচ্ছে থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের 150 সিসির। আচ্ছা, থাইল্যান্ডের 150 সিসি আপনারা দেখতে পাচ্ছেন, এটা টোটালি একটা স্পোর্টস বাইক। হ্যাঁ, এবং এটার আপনার এবং লুকটা আউটলুকিং অনেক গর্জিয়াস করছে, ইয়ংদের জন্য একটা পারফেক্ট একটা বাইক। কভারটাও খুব সুন্দর, আপনার টোটালি একটা স্পোর্টস বাইক এটা আপনার। এবং এর সাথে আপনারা এটা 3টা কালার পেয়ে যাবেন। 3টা কালারই আছে। এটার প্রাইসটা কত? এটা হচ্ছে 2,60,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট রয়েছে 10,000 টাকা, 2,50,000 টাকা পেয়ে যাবেন। এছাড়া আপনার ব্লগ দেখে বা আপনার কথা বলে যদি কেউ আমাকে বলে, তাহলে অবশ্যই আমি বিশাল একটা অঙ্কের ডিসকাউন্ট করে দেবো। আচ্ছা, তো সাজিদ ভাই, আমরা মোটামুটি সময়ের স্বল্পতার কারণে সবগুলো বাইক হয়তো দেখাতে পারবো না। এছাড়া আমাদের এখানে আরও অনেক বাইক রয়েছে যেগুলো আসলে প্রত্যেকটা বাইকের উপরে ডিসকাউন্ট চলতেছে, বিশেষ একটা ডিসকাউন্ট চলতেছে। এছাড়া আপডেট কিছু কালেকশন আমাদের কাছে আসতেছে রিসেন্টলি, অবশ্যই এই ব্লগের সাথে থাকবেন, যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ভিডিও। শেষ করার আগে আপনাদেরকে একটি চমক দিয়ে যেতে চাই। এই সপ্তাহেই আপনারা পেতে যাচ্ছেন নতুন একটি খবর, নতুন একটি বাইক লঞ্চ করতে যাচ্ছে নাহার এন্টারপ্রাইজ। যে বাইকটি বাংলাদেশে আর কোথাও পাবেন না, এই প্রথম এখানে আপনারা লঞ্চ করবে এমন একটি বাইক যেটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, এবং এটা নেওয়ার জন্য সবাই আশা করি পাগল হয়ে যাবেন। তো সেই বাইকটি সম্বন্ধে জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই কানেক্টেড থাকুন, নাহার এন্টারপ্রাইজের সাথে কানেক্টেড থাকুন। আমি চলে যাব, কিন্তু তার আগে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন ওই বাইকটির খবর আপনি পেয়ে যান বাংলাদেশের সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের অ্যাড্রেস সহ, ফোন নাম্বার সহ সব কিছু দিয়ে রাখবো, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যাওয়ার আগে একটা কথা বলে রাখি দর্শক মণ্ডলী, এইখানে যতগুলো বাইক দেখতে পাচ্ছেন, হয়তো বা এর যে কোনো একটি বাইকের আপনারা বিজ্ঞাপন ফেসবুকে বর্ডার ক্রস বাইক হিসেবে অ্যাড হিসেবে পেয়ে যেতে পারেন। আপনারা সাবধান থাকবেন, কখনো বর্ডার ক্রস বাইক কিনবেন না। ওগুলা মানে যদি আপনি কিনেও থাকেন, তাহলে ওগুলো নিয়ে আপনারা রাস্তাঘাটে বেরোতে পারবেন না, এবং ওগুলো যদি আপনারা কেনার জন্য অ্যাডভান্স করেন, তাহলে আপনার টোটাল টাকাটাই চলে যাবে। কারণ বর্ডার ক্রস বাইক নামে কোনো বাইক নেই। আপনারা যদি সঠিকভাবে সঠিক পন্থায় কোনো বাইক কিনতে চান, তাহলে নাহার এন্টারপ্রাইজে চলে আসবেন, ওনাদের সাথে যোগাযোগ রাখবেন। আশা করি আপনারা প্রতারিত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।